হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আলোকা বলোকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি প্রতিদিনের মতো আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে কফিং চ্যালেঞ্জ ভিডিও, তাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি কিভাবে কাশি তোমরা দেখতে থাকো। তাই চলো আমি এখন শুরু করছি। মাথাটা একটু ঘোরায়। মাথাটা ঝিনঝিন করছে কেন যে? কাশি আর ঝিনঝিন করছে। সত্যি সত্যি কাশির মতো গলা ব্যথা করছে, আর চোখগুলো মনে হচ্ছে ঝিনঝিন ঝিনঝিন করছে। তাই হ্যালো বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আর একটু ভিডিওটিকে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার ভিডিওটি সবাই দেখতে পারে। তার জন্য তোমরা একটু শেয়ার করো। তাই হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটিকে আর বড় করছি না, কেন খুবই আমার মাথাটা ঘোরাচ্ছে কাশতে। তাই তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বললো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমার ভিডিওটি সবার প্রথমে দেখতে পারো। তাই এখন আমি ভিডিওটি এখানে রাখছি।